মেয়েকে ফোনটা করে চাটনটা দিই। বাবা মটন হয় না বাড়িতে, 6 মাস পরে তো মটন হয়েছে, তো আজকে চাটনটা দেবো। আমাকে বলা মটন মটন খেতে পাস না, মটন খেতে পাস না, তা আদর দিচ্ছি। কোথায় গেল নাম্বারটা? হ্যাঁ, চাটনটা দিচ্ছি। হ্যালো। হ্যাঁ বল। হ্যাঁ ভাই, কি করছিস ভাই? খাওয়া হয়ে গেছে? লাঞ্চ কমপ্লিট? এই তো খেলাম। হ্যাঁ, কি দিয়ে খেলি? এই ঘি দিয়ে ভাত আর ডিম সেদ্ধ। ঘি দিয়ে ভাত আর ডিম সেদ্ধ? হ্যাঁ। কি অবস্থা রে ভাই তোর! আমার অবস্থা দেখ, মটন হয়েছে বাড়িতে, মটন লেগ পিস খেলাম। মটন লেগ পিস? হ্যাঁ, 6 মাস পরে আজকে মটন হলো। ওহ, যা খেলাম! আসলে কি বলতো, প্রতিদিন মটন খেয়ে খেয়ে না, মানে জিভেতে মানে একটা মটনের স্বাদ হয়ে গেছে। জল খেলেও মনে হয় যেন মটনের গ্রেভি খাচ্ছি। ফ্রিজ থেকে যদি ফুলকপি খাই কাঁচা, সেটা তো মনে হচ্ছে মটন লেগ পিস। বলিস কি? আরে ভাই, তো বাড়িতে চলে আয় নাকি, রাতের খাবারটা খেয়ে যাস। না না, যাবো না রে, থাক। আরে চলে আয় চলে আয়, ডিম ভাত খেলে কি হবে, মটন লেগ পিস খাওয়াবো তোকে আমি, তোর এই বন্ধু তোকে মটন লেগ পিস খাওয়াবে। খেয়েছিস কোনোদিন? মটন বলে কথা। আসলে কি বলতো, কিছু কিছু বন্ধু রয়েছে তোর মতো, মানে বাড়িতে একটু ভালো মন্দ রান্না হলে কি বলতো, খুব শোনায়। সেটাই আর কি বলছি, আর কি তোকে বলছি না আমি, বুঝতে তো পারলাম। তোকে আমি ইনডিরেক্টলি বলছি আর ডিরেক্ট তো বলছি না তোকে আমি। হ্যাঁ ভাই, মটন খেয়ে গিয়ে সত্যি কথা বলতে মানে ভালো লাগছে না আর। সেদিনকে ফুচকা খেতে গেলাম না। হ্যাঁ শোন না কি হয়েছে, সেদিনকে ফুচকা খেতে গেলাম, তোর হচ্ছে ফুচকার মধ্যে যে আলুটা দিয়েছে, আমি ভেবেছি মটন। কি বলিস? এমন হয়ে গেছে ব্রেন, নিজের ব্রেনটাকে আমি মানে বোঝাতে পারছি না যে এটা আলু রে ভাই, আলু। মটন খেয়ে খেয়ে যা হয়ে গেছে। যাই হোক, বাড়িতে চলে আয় তাহলে রাতে, নাকি আসবি তো বল। না না, থাক। তাহলে পোড়া রুটি আর মটনের গ্রেভি খাওয়াবো। মটন পাবি না, মটন আমি সব খেয়ে নেবো। হ্যাঁ ভাই, তাহলে আয়, পারলে ফোন করিস। ঠিক আছে ভাই। মটন লেগ পিস।